কথা হয় নাই, দেখা হয়নি বুবলির সাথে? আসলে ওর নামটাই ধরতে চাই। কতটা জঘন্য খারাপ হলে একটা মানুষের নাম নিতে মুখে রুচিতে বাধে, কতটা অসহ্য লাগে একটা মানুষের নাম নিলে বিরক্তবোধ লাগে। আসলে ঠিক সেম হয়েছে আমাদের বুবলির। বুবলি এতটা জঘন্য একটা মানুষ, এতটা জঘন্য নির্লজ্জ একটা বেহায়া মানুষ, সেই মানুষটার নাম নিতে আমাদের ডালিউড কুইন অপবিশ্বাস রুচিতে বাঁধে। কেননা সে জানে তার মধ্যে কতটা আঘাত দিয়েছে এই পরকীয়া রানী। এই পরকীয়া রানী মানে অস্তিত্ব রাখেনি অপবিশ্বাসের। অপবিশ্বাসের এত সুন্দর একটা ফুলের মতো সংসার এই পরকীয়া রানীর জন্য ভাঙচুর হয়েছে। দেখেন, অপবিশ্বাসকে শুধু শুধু কেউ ডালিউড কুইন বলে ডাকে না। দেখেছেন কখনো কোনো নায়িকাকে ডালিউড কুইন বলতে? রানীর মতন রাজত্ব, ওকে রাজপ্রাসাদে রাখার মতন। হ্যাঁ, অপবিশ্বাসকে রেখেছে। আর তোদের এই রানীকে, পরকীয়া রানীকে কয়জন চিনে? কয়জন ওকে চিনে? হাতে গোনা 2-4 জন, এর বেশি না। অপবিশ্বাসের যে ফ্যান ফলোয়ার, যে দর্শক, শাকিব খানকে হার মানাবে এত ফ্যান ফলোয়ার। আজকে যে শাকিব খান, সে শাকিব খান কিন্তু অপবিশ্বাসকে দিয়ে হয়েছে, এর চাইতে বেশি না। শাকিব খান হওয়ার পেছনে কিন্তু অপবিশ্বাসের হাত আছে, অনেক অবদান। সে অপবিশ্বাস আজকে ডালিউড কুইন, কুইন বলে ডাকে, সম্মাননা দেয়। আর তোদের রানীকে কি বলে? বাথরুম মাসি, পরকীয়া রানী, জারজ সন্তান, অবৈধ স্ত্রী, এই খেতাব দিয়েছে। আরে ভাই, ওদের ওদের কোনো দোষ নেই, ওদের ফুল বংশটাই হচ্ছে এরকম। দেখেন, ওর বড় বোন নাজমিন মিমি, আরেকটা বোন, ওর নাম আমি জানি না, মেবি সেই বোনটা, তারপরে হচ্ছে শবনম ইয়াসমিন বুবলি, যেটা হচ্ছে আমাদের বাংলার ভাবি, পরকীয়া রানী, অবৈধ স্ত্রী যেটা, সেই বুবলি, সেই বুবলি একজনের সংসার কিভাবে ভেঙেছে দেখেন। অপবিশ্বাস যখন প্রেগনেন্ট, সেইভাবে কি বলেছে? হ্যাপি ফ্যামিলি, ফ্যামিলি টাইম। আরে তুই আরেকজনের স্বামী নিয়ে ফ্যামিলি টাইম কাটাবি? আসলে ওই যে কথাই আছে না, একটা কথা বলে বাংলায়, যে আমি কারোর স্বামীকে নিয়ে কাড়াকাড়ি করি না, আমি নিজের স্বামী নেই, পরের স্বামীকে নিয়ে কাড়াকাড়ি করতে আমার ভালোই লাগে। কেননা সেটা পরের স্বামী, তার টাকা আছে। ওই শাকিব খান যখন ওকে পাত্তা দিচ্ছে না, কেয়ার করছে না, তখন আবার কি করেছে? তাপসের কাছে চলে যাচ্ছিল। তখন তাপসের সাথে যখন এই গোলমালটা লেগে গেছিলো, তাপসের স্ত্রী মুনিয়া, মুনিয়া ভাবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এত বড় একটা স্ট্যাটাস দিছে, সে ফেঁসে গেছে।